এখন মাংনা ভাত দুনিয়ার কোনো জায়গাত নাই বুঝছেন। মাংনা ভাত যদি আপনি কোনো জায়গায় খাবার চাই, এটা আপনি মরার পরে যদি ক্ষুদায় ভাত খাওয়া হয় তাহলে আপনি খারাপ হবেন। আর এই যে মনে করুন যে এই যে কাজগুলো, এই যে একটা হুলু লইয়া, একটা হুলু বিড়াল, এটা লইয়া যে আমি সকাল থেকে মনে করি ঠিক রোদের মধ্যে দেখছেন কি রোদ, দেখলে তো জীবনটা শেষ। তুলো কালকে গোসল করবার গিয়া দিয়ে মনে করেন বালতির মধ্যে বালতি পানি কালা হয়ে গেছে, বালতি পানি কালা হয়ে গেছে, কালা হয়ে যাওয়ার কারণে এই যে করছি না বুঝছেন। বাড়ির ট্যাঙ্কি টুঙ্কি আপনারাও মাঝে মাঝে করবেন, পরিষ্কার করুন। যে ট্যাঙ্কি টুঙ্কি পরিষ্কার করলে আপনি মনে করেন পানি একটু পরিষ্কার পানি খেলে মনও পরিষ্কার থাকবো, শরীরও ভালো থাকবো। আর তো সমস্যা উল্টা পাল্টা কাম করবেন পরে।